এখানে আপনি ডিটারজেন্ট দিতে পারবেন, এখানে লিকুইড, এখানে ডিটারজেন্ট আর এটা হচ্ছে লিকুইড ডিটারজেন্ট যেটা। তো ওয়াশ প্লাস ড্রাই একসাথে এখানে পাউডার সিস্টেম আছে। এটা চাইলে আপনি গরম পানি ব্যবহার করতে পারবেন। মাসে যদি গ্রিজ, এটা হচ্ছে টাচ সিস্টেম। জি, বাসায় গ্রিজে থাকলে আপনার গরম পানি ব্যবহার করতে পারবেন এটার সাথে। এই যে এটা হচ্ছে ওয়াশের জন্য, এটা হচ্ছে ড্রাইয়ের জন্য। এখানে ওয়াশ করার পরে তারপর কাপড়গুলো নিয়ে এখানে রাখতে হবে, ওখানে ড্রাই করতে হবে। জি, আমাদের প্রতি সপ্তাহে একটা অনলাইনে অফার আছে যেটা নাম হচ্ছে উরোদের অফার। এই অফার হচ্ছে আপনার ডিসকাউন্টে আপনার প্রোডাক্টগুলো পাবেন। আসসালামু আলাইকুম ইসতিয়াক ভাই, কেমন আছেন? ভাই ভালো আছেন? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের শোরুমে চলে আসলাম আবারও। তো অনেকদিন পর, এর আগে আপনাদের টিভির একটা ভিডিও করছিলাম, ওটা তো ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে। আর আজকে আপনি কি দেখাতে চাইতেছেন? আপনাকে অসংখ্য ধন্যবাদ আবার আমাদের শোরুমে আসার জন্য। সামনে কি শীত আসতেছে, শীতের জন্য আমাদের ওভেন, মাইক্রোওভেন এবং ওয়াশিং মেশিন দুটোতেই বিশাল অফার দিচ্ছে কোম্পানি। আচ্ছা, দেখতে পারেন। তো আজকে আমরা ওয়াশিং মেশিন দেখবো। জি। তো এটা হচ্ছে কি ওয়াশিং মেশিনের মধ্যে সব থেকে ছোটটা? হ্যাঁ, সবচেয়ে ছোটো, এবং এটা হচ্ছে ম্যানুয়াল। ওয়াশিং মেশিন আমাদের দুটো ক্যাটাগরি হয়, এক হচ্ছে ম্যানুয়াল, একটা হচ্ছে অটো। মানে ফুললি অটো, এটাই আপনার 80% সুপে এটা বের হয়ে যাবে। আর এটা হচ্ছে ম্যানুয়াল, যেটা আলাদা আলাদা করতে হবে। আপনি এটা ওয়াশ করতে হবে, দেন এটা আমরা বুঝতে পারবো এটাই দেখায়। আর এটা হচ্ছে ড্রাই করার জন্য, এটা কি আলাদা ড্রাই করতে হবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ ম্যানুয়াল পদ্ধতি। তো এইখান থেকে আপনারা করবেন। হ্যাঁ, এটিতে যে আপনার সময় দিয়ে ওয়াশ করতে হবে, দেন এখান থেকে পানিটা সরাই দিতে হবে, তারপরে এখানে আবার সময় দিয়ে তারপরে শুকাতে হবে। তা এইটা সর্বোচ্চ কত মিনিট লাগে ওয়াশ হতে? সর্বোচ্চ 30 মিনিট সময়। সর্বোচ্চ 30 মিনিট। ওকে, তো কি এটা হচ্ছে আমাদের। এটার প্রাইসটা কত বললেন ভাই? 15,990। আর এটা 18,990। মানে এটার থেকে এটা একটু বড় আর কি। এটা হচ্ছে এটার বড় ভাই। 18,990। এটাও ম্যানুয়াল সিস্টেম একই। এটা একটু বড়। এটা কত লিটার? আপনার 9 সিটি। এটা হচ্ছে 9 কেজি। এইটা হচ্ছে 11 কেজি। এটা দেখতে পারেন আপনি। এটা ওল্ড মডেল, এটা হচ্ছে নিউ মডেল। এটা হচ্ছে একটু নিউ মডেল, আর ওটা হচ্ছে ওল্ড মডেল। হচ্ছে এখানে আমি ওয়াশ, এই যে এটা হচ্ছে ওয়াশের জন্য, এটা হচ্ছে ড্রাইয়ের জন্য। এখানে ওয়াশ করার পরে তারপর কাপড়গুলো নিয়ে এখানে রাখতে হবে, ওখানে ড্রাই করতে হবে। জি, তো এটা হচ্ছে 11 কেজির। এখান থেকে সময় ফিক্স করতে হবে, এখান দিয়ে আবার ড্রেনে পানিটা নামাই দিতে হবে, এখানে দিয়ে আবার আলাদা সময়। এটাও সম্পূর্ণ ম্যানুয়াল। জি। তো এটাও ওয়াশ করতে কতক্ষণ সময় লাগবে? 30 মিনিট লাগবে। এটাও 30 মিনিট লাগবে। 30 মিনিট হচ্ছে আপনি 18,990, কিস্তি নিলে 19,990। আচ্ছা, এগুলোতে কি কি ওয়াশ করা যাবে? প্যান্ট, শার্ট, তারপরে আপনার নর্মালি সব কিছুই করা যাবে, কিন্তু আপনার যে বাড়ি কম্বল টম্বল আছে ওগুলো একটু ব্র্যান্ড করতে হবে। বাড়ি কম্বল জাতীয় যদি ইউজ করা হয় তাহলে এগুলো আর কি, আপনার ছোট যে কম্বলগুলো আছে ওইগুলো ওয়াশ করতে পারবে। আর এগুলো হচ্ছে আপনার অটো, ফুললি অটো। আপনার 80% শুকিয়ে যাবে এগুলো একদম অটো। এগুলো 80%ই শুকিয়ে যাবে। তারপর হালকা একটু ফ্যানের বাতাসে যদি আপনি শুকিয়ে দেন তাহলেই হয়ে যাবেন। এখানে আপনি ডিটারজেন্ট দিতে পারবেন, এখানে লিকুইড, এখানে ডিটারজেন্ট আর এটা হচ্ছে লিকুইড ডিটারজেন্ট যেটা। এখানে আপনি শুকনো 7 কেজি পরিমাণ কাপড় দিতে পারবেন এখানে। মানে এইখানেই ড্রাই, এখানেই ওয়াশ করবে, এখানেই ড্রাই হবে। জি। তো এই হচ্ছে ম্যানুয়াল সিস্টেম সম্পূর্ণ। 7 কেজি কাপড় দিবেন, এখান থেকে আপনি সময়টা ফিক্স করে দিবেন, ওর মধ্যে ধুয়ে শুধুই আপনাকে দিয়ে দেবেন। তো ধোয়া এবং শুকা সর্বোচ্চ কত মিনিট? এখানে 30 মিনিট লাগবে। এখানে 30 ধোয়া এবং শুকান বাড়াই দিতে পারবেন, 30 মিনিটের ভিতরে নর্মালি সব কিছু করে দেবেন। আচ্ছা, মোটামুটি সব ওয়াশিং মেশিনে 30 মিনিটের মতো সময় লাগবে ধুইতে এবং ওয়াশ করতে। এই দুইটা হচ্ছে একই নাকি? তার প্রাইস? এটা 7 কেজি, এটা হচ্ছে 9 কেজি। এটার প্রাইসটা হচ্ছে কত? এটা 28,490 ক্যাশ প্রাইস, আর কিস্তি প্রাইস 28,990। 28,990 6 মাসের কিস্তি। 6 মাসের কিস্তি। আর এটার প্রাইস হচ্ছে কত? এটা 33,490, আর হায়ার হচ্ছে 33,990। 33,990 টাকা। মানে এটা কি ডিসকাউন্ট প্রাইসে চলতেছে? এখন আমাদের এটা পুরো মূল্য ছিল আপনার 33,990 টাকা, এখন 33,490। পূর্বে ছিল 33,990 টাকা, এখন হচ্ছে 33,490 টাকা। তো এটা হচ্ছে আমাদের সবচেয়ে লেটেস্ট আসছে, ঈদে আসছে, তোমার ঈদের পরে আসছে। এদের আর কি এখন নিউ মডেল যেটা, নিউ আপডেট যেটা চলতেছে সেটা হচ্ছে এটা অনেক বড়ই আছে ভিতরে। হ্যাঁ, এটা হচ্ছে 10 কেজি। এটা হচ্ছে 10 কেজি। তো ওয়াশ প্লাস ড্রাই একসাথে এখানে পাউডার সিস্টেম আছে। এটা চাইলে আপনি গরম পানি ব্যবহার করতে পারবেন। মাসে যদি গ্রিজ, এটা হচ্ছে টাচ সিস্টেম। জি,
বাসায় গিজার থাকলে আপনার গরম পানি ব্যবহার করতে হবে এটার সাথে। গরম পানি ব্যবহার করা যাবে। আর এই শীতে আমাদের সবচেয়ে বড় একটা অফার হচ্ছে আপনার 20 দিন পর্যন্ত ফ্রি ট্রায়াল করতে পারবেন। আপনি বাসায় নিয়ে আমরা সেটিং করে দিয়ে আসবো, 20 দিন ব্যবহার করবেন। না হলে 20 দিন পর্যন্ত ফ্রি ট্রায়ালের একবারে ফ্রি ব্যবহার করার ব্যবস্থা আছে। আর তারপর যদি পছন্দ না হয় তাহলে আপনি আবার রিটার্ন দিয়ে যেতে পারবেন, আপনার কোনো টাকা পে তো এটার প্রাইসটা কত? এটার প্রাইস আগে ছিল আপনার 33,490 টাকা, এখন 43,490, এখন 42,990। আচ্ছা, তো আপনি যেটা বললেন যে 20 দিন ফ্রি ট্রায়ালের, এটা কি সব ওয়াশিং মেশিনের ক্ষেত্রে না শুধু এইটার ক্ষেত্রে? সব ঠিক ফ্রি। আচ্ছা, সবগুলোর ক্ষেত্রে। তারপরে একটা আছে, এটা কি? এটা হচ্ছে ম্যানুয়াল, এটাও অটো? এটা হচ্ছে একটু ওল্ড মডেলের, 10 কেজি। 10 কেজি। আচ্ছা, এখানে এই যে ডিটারজেন্টের সিস্টেম, সবগুলোতে একই সিস্টেম। আপনি চাইলে অনলাইনে অর্ডার করে আমাদের কাছ থেকে দিতে পারবেন, এই সুযোগ চল। অনলাইনে অর্ডার করার সিস্টেম আছে, পেজে যে অনলাইনে অর্ডার ফ্রি আমাদের আপনার যে ঝালকাঠির যে সিঙ্গারের শোরুমের যে পেজটা আছে সেই পেজ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। ডেলিভারিটা কি ফ্রি হোম ডেলিভারি, একদম ফ্রি হোম ডেলিভারি। যেহেতু আপনাদের এখানে আসার পর নিতে গেলে দেখা যায় নিজস্ব কস্ট দিয়ে নিতে হয়, তো আপনারা যদি অনলাইনে অর্ডার করেন তাহলে আর একটা সুযোগ আছে যেটা ফ্রি একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো এই হচ্ছে এটার সিস্টেম, এটা হচ্ছে একটু ওল্ড মডেলের। আর এগুলোর সাথে সবগুলো ওয়াশিং মেশিনের সাথে কত বছরের ওয়ারেন্টি আর কিভাবে পার্টস মোটর গ্যারান্টি? এটা মোটর থাকে, ওইটা 5 বছর গ্যারান্টি। মোটর আপনার যে কোনো সমস্যা কোম্পানি 5 বছর আপনাকে সার্ভিস দিবে, ফ্রি সার্ভিস। 5 বছরের মোটরের গ্যারান্টি। আদার্স যে কোনো সমস্যা 2 বছর। আদার্সের যে কোনো যদি সমস্যা, হ্যাঁ, এটার জন্য শুধু মোটরসের জন্য 5 বছরের। আর আমাদের এই ওয়াশিং মেশিনগুলোর মধ্যে একটি সমস্যা হলে মোটরটাই হয়। হ্যাঁ, অনেক সময় দেখা যায় এই যে বাটনগুলো যদি সমস্যা হয় বা টাচের যদি সমস্যা হয়, সেই ক্ষেত্রে 2 বছর একদম ফ্রি হোম সার্ভিস হবে, এটাকে ফ্রি হোম সার্ভিস দেওয়া হবে। তো আমাদের প্রতি সপ্তাহে একটা অনলাইনে অফার আছে যেটার নাম হচ্ছে উরোদের অফার। এই অফার হচ্ছে আপনার ডিসকাউন্টে আপনার প্রোডাক্টগুলো পাবেন। আপনি যদি আমার পেজে দেখেন তাহলে দেখা যাবে আমাদের প্রতিটা প্রোডাক্টই অনলাইনের সময় অর্ডার করলে আপনি 1,000 থেকে 1,500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দেয়। প্রতি সপ্তাহে শুক্রবার দেয় এটা। প্রতি সপ্তাহে শুক্রবার 1,000 থেকে 1,500 টাকার মতো ডিসকাউন্ট থাকে। যেই প্রোডাক্টের বর্তমান এখন যদি 40,990 টাকা প্রাইস থাকে, সেটা থেকে আরও 1,500 টাকা আপনি ডিসকাউন্ট পেতে পারেন শুক্রবারের জন্য, শুধু শুক্রবারের জন্য। তো তাদের যে সিঙ্গারের ঝালকাঠির যে সিঙ্গারের পেজটা আছে আপনার ডিসক্রিপশনে বক্সে পেয়ে যাবেন। আর ওইখানে আপনারা প্রতি শুক্রবার ফলো করবেন যে আপনার যে পছন্দের প্রোডাক্টটার কতটুকু অফার আছে আর কি, নাকি? জি জি, যে ওই অফার অনুযায়ী আপনারা ওইখান থেকে অর্ডার করতে পারেন। আর অর্ডার তো ফ্রি ডেলিভারি আছেই, হোম ডেলিভারি। তো এই ছিল আজকে আমাদের ওয়াশিং মেশিনের ভিডিও। তো কেমন লাগলো আপনাদের জানাবেন সবাই কমেন্ট বক্সে। এবং তাদের যে অফিসের যে নাম্বারটা, সেই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে বক্সে দেওয়া তাদের অ্যাড্রেস, ঝালকাঠির যে অ্যাড্রেস সেই অ্যাড্রেসগুলো দেওয়া থাকবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে।